আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রাব্বানি। আমাদের দোকানে নতুন একটা বাটিক ঢুকছে। এগুলো আপনার রংধনু বাটিক, আর এগুলো হাতে হাতে কাজ করা, আর অন্যটা হবে এটা। আর এটার লগে 4টা কালার আছে। এটা আমি কালারগুলো দেখাই দিতেছি। এই কালারগুলো দেখান তো। এখানে আপনার মোট 5টা কালার, এখানে 4টা কালার। এখানে নেভি ব্লু, তারপরে আপনার জলপাই কালার, কালো কালার, আর আপনার রয়্যাল ব্লু আর মিষ্টি কালার। মোট 4টা কালার। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে পাঠিয়ে দেবেন। কিন্তু দাম পড়বে অনলি 650, হোলসেল প্রাইস 650।